Hey, what's up guys? I am Bishal. Welcome back to my vlog channel. So guys, আজকে যাচ্ছি আমরা সবাই মিলে একটু ঘুরতে। কোথায় যাবো রে? চিলেবাতা ফরেস্ট যাবো। ওখান থেকে যদি জায়গা যাওয়ার প্ল্যান আছে, যদি টাইম থাকে তো যাবো। তো ততক্ষণ একটা সিনেমাটিক চেক করো। সো গাইস, চলে আসলাম দিদির বাড়িতে। দাদার খুব পিপাসা পেয়েছে, ওই জন্য জল খাচ্ছে। আমরা আসি এখন পুন্ডি বাড়িতে। পুন্ডি বাড়ি পাতলা খাওয়া, এখানে আসি বর্তমান দিদির বাড়িতে। এখান থেকে বাড়ায় তারপরে যাওয়ার আগে চিলাপাতা যাবো, তারপরে দেখি কত দূর যাওয়া যায়, দেখতে থাকো। সো গাইস, আমি এখন এদিকে দিদির বাড়ির পিছনে আসলাম জিজুর সাথে দেখা করার জন্য, ভুট্টা খেতে। জিজুর তো দেখা পাচ্ছি না, আমি ভুট্টা খেতের ভিতরে চলে আসলাম। চলো দেখা যাক জিজু কোথায়। আফসোস, জিজুর দেখা পেলাম না, জিজু ওখানে নাই। তো এখন যাই, এখন একদম পুরো হাইপার রাইডিং হবে। চলো রেডি, চলো এবার হাইপার রাইডিং হবে। দাদা এবার রেডি, চলো। সো গাইস, এখন আমরা চলে আসলাম কোন জায়গায়? চিলাপাতা রোড। এই যে রোড দেখতে পাচ্ছ সবাই। সবাই আমরা আসি। পবিদ্দার ছোট মনে হয় এগিয়ে গেল স্কুটি নিয়ে, ঠিক আছে? পুরো রাইডার না, স্কুটি রাইডার। তো চলো যাওয়া যাক। হাত দেখান হাত দেখান। দুই একটা ফটো ওঠা লাগবে না? ছবি উঠবি? সো গাইস, এখন আমরা আছি চিলাপাতা ফরেস্টে। একটু ঘুরে দেখা। মুই ঘুরে দেখা এই পাকে, ওই ঘুরে দেখা এই পাকে। এটা হাস্যকর এই দেশের জনগণের জন্য হাস্যকর। আমরা আপাতত চিলাপাতা দেখতেছি, একদম পুরো সুনসান রোড, কিচ্ছু নাই একদম। আমরাই শুধু এই কয়েকজনই শুধু হাল্লা করতেছি, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ দেখো, ভিডিওটা হবে। পাগলা নাকি হন দিস না। সো গাইস, আধা ঘন্টা থেকে ছবি তুলছি এদের, তাও শান্তি হচ্ছে না। এত ভালো ভালো ছবি তুলে দিলাম, তাও এদের মানে কারো শান্তি হচ্ছে না ছবি তুলে। তো আমি আর ছবি তুলবো না এখন। ভাই কিছু কবি না? কিছু খাওয়ার নাই। বাবাইকে আমি একটা বললাম যে ভাই একটা চকলেট খাওয়াইলো না। এই যে আমার দাদা এখন শুশু করে আসলো, ঠিক আছে? পবিদ্দা হয়ে গেল রে, পবিদ্দার এখন হাগা লেগেছে। পবিদ্দার এই যে পবিদ্দার থোপড়াটা একটু দেখো না। এই যে পবিদ্দা মুখ লুকিয়ে গেল, পবিদ্দার হাগা লেগেছে, বুঝলা? তো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ। আমাদের যাওয়ার কথা ছিল এক জায়গায়, ওখানে হলো না যাওয়া। এখন আবার রিটার্ন যাচ্ছি, দেখতে পাচ্ছ পিছনে ভিড়টা। সো গাইজ, এখন আমরা আসি চিলাপাতা ফরেস্টে, একদম মিডিলে। একদম দেখতে পাচ্ছ চারিদিকে জঙ্গল, কিচ্ছু নেই। একটা জন প্রাণীও নেই, এই দেখো অবস্থা। একদম ফাঁকায় আছি আমরা। বাকি আমাদের সাথে যারা ছিল, যে রাইডাররা, ওরা সামনে এগিয়ে গেছে। এখন আমরা পিছিয়ে আছি, সবার পিছিয়ে দেখো একদম পুরো ফাঁকা। আর আমাদের যাওয়ার কথা ছিল কোন জায়গা নাও, পাঁচশাখা যাওয়ার কথা ছিল, বাট ওখানে হলো না। একটু পার্সোনাল প্রবলেমের জন্য একজন মানে অসুস্থ হয়ে গেছে, তো ওই জন্য মানে আর যাওয়া হলো না পাঁচশাখা। এখন আমরা যাচ্ছি মানে দিদির বাড়ি আবার। তো দিদির বাড়ি গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। চলো, রাস্তায় কয়েকটা সিনেমাটিক চেক করো। হাগা পেয়েছে জন্য আমাদের আর যাওয়া হলো না এই লাউডার। এই যে ভাড়া দেখছো, এই ছবি উঠছে আমাদের যে পুরো রাইডার কি করছে? স্কুটি। হ্যাঁ, এই কুড়ি নেওয়ার অভ্যেসটা ভালো নয়।
সো গাইজ এখন আমরা আছি চিলাপাতা ফরেস্টের একদম মাঝখানে, একদম মাঝপথে। দেখো কাউকে দেখা যাচ্ছে না, একদম শুনশান। সো গাইজ এখানে কয়েকটা রিলস শ্যুট করলাম, তারপরে এই যে এখানে সবাই ফটো শ্যুটে ব্যস্ত, কারণ ওখানে তো যাওয়া হলো না, তাই জন্য ওই ভাইয়ের একটু মোটামুটি শরীর ঠিক হয়েছে, তো ওই জন্য এখানে দাঁড়াইলাম ওই রিক্সা করে। তারপরে এখন বাড়ি ফিরবো, তো চলো। One eternity later. সো গাইস দিদিবাড়িতে এসে পুরো খাওয়া দাওয়া হলো, পোলাও মাংস। একটু রেস্ট করে তারপরে বাড়ি যাবো, চলো। হ্যালো। সো গাইস দিদিবাড়ি থেকে বেরোলাম, এখন বাড়ি যাচ্ছি, একবারে বাড়ি গিয়ে কথা হচ্ছে তারপর, চলো যাওয়া যাক। সো গাইস হুট করে দুইটা হারানো লোকের দেখা পাওয়া গেল, এই যে একটা ব্যক্তি চিল মারো, এই যে ভাইয়ের দেখো গ্লাস পরে দিচ্ছ, ওই যে একটা মাল আছে, এই যে মাল হুট করে দেখা হয়ে গেল। এই মালগুলো করতে গিয়ে আসিল তোমরা? চিলাপাতা গেছিলাম। ও বাবা, ঝাল হচ্ছে। তো গাইস বাড়ি যাই, বিশ্বদা ভাই বাড়ি যান, হ্যাঁ টাটা। চলো টাটা। সঞ্জীবদা খাও তাহলে, হ্যাঁ বাড়ি যাই, না লাভ ইউ। আরে আমার যদি ঘুরি দেন একটা দিন তো যাওয়ার যাবো, কোটে নিয়ে যাবো। ফোন করেন, কোটে নিয়ে যাবো সেটা কর। কোনটা যাবেন সেটা আমার যদি তোমরা যদি নিয়ে যাবেন আমরা টোটো ভাই কৌশিকের বাড়ি ধরে যান। না না, উনার বাড়ি তো গেছি, তবু টোটো ভাইয়ের কৌশিকের বাড়ি যাওয়া হয়নি। যাওয়া গোসানি যাবো, দুইটা প্ল্যান করবো, হ্যাঁ টোটো ভাই কৌশিকের বাড়ি আর একটা অন্য জায়গা। আমার ভাবিয়ে দাদা আছে, ভাবিয়ে জানাবেন, হ্যাঁ ঠিক আছে চলো যাই, টাটা। হ্যাঁ বিশ্বদা টাটা। টাটা।